নদীর প্রমত্ত রূপ বাঙালির জীবনকে অভিযাত্রিক করে তোলে। ক্ষুধা ও দারিদ্র্যের বিরুদ্ধে জীবনজয়ী এক প্রতিদ্বন্দ্বিতার প্রতীকী রূপকল্প এই নৌকা বাইচ। কৃষি সমাজের সম্মিলিত শক্তির গতি তীব্র পেশলতায় উর্মি মুখর হয়ে ওঠে নৌকা চালকের বৈঠার তালে তালে। বাঙালির আবহমান শৌর্য বীর্যের গতি স্পন্দিত এই আত্মরূপ যেন চিত্রিত হয় এস.এম. সুলতানের মহাকাব্যিক চিত্রকলায়। শাহাবুদ্দিনের ৭১-এর মুক্তিযুদ্ধের অনুপম চিত্রালেখ্যে